সবচেয়ে বেশি ভালোবাসা প্রয়োজন বৃদ্ধ বয়সে, যখন ভাঁজ পড়া চামড়ায় শরীরে শক্তি কমে আসবে, চেহারায় বয়সের ছাপ পড়বে, চোখে ছানি পড়ে যাবে, যখন চাইলেও একা পথ চলতে পারবো না, হাতের মুঠোয় নির্ভরতার একটা হাত লাগবে। বিষণ্ণতা, একাকিত্ব, ক্লান্তি, অবসাদ, শরীরের নানা রোগ যখন চেপে বসবে, তখন গল্প করার একটা মানুষ, একটু আদর যত্ন, খেয়াল রাখার একটা আপন মানুষ, ভালোবাসাটা তো তখনই সবচেয়ে বেশি প্রয়োজন।